রাত নেমেছিল অনেক আগেই, কিন্তু অন্ধকার যেন আরো ঘন হয়ে উঠেছিল অবিরাম তুষারপাতের কারণে। আকাশ থেকে নেমে আসা সাবা কণাগুলো বনভূমিকে ঢেকে দিচ্ছিল নিঃশব্দ চাদরে। পাহাড়ের ঢাল বেয়ে পাইন আর ফার গাছের ছায়ার ভেতর দিয়ে ধীরে পা ফেলছিল একটি নেকড়ে। তার নাম ধূসর চোখ। বয়সে প্রবীণ, দলে অভিজ্ঞ, আর এই অঞ্চলের টহলের দায়িত্ব তারই। চাঁদ মাঝে মধ্যে মেঘের আড়াল থেকে উঁকি দিয়ে তুষারের ওপর রূপলি আলো ছড়িয়ে দিচ্ছিল। ধূসর চোখ থেমে থেমে চারপাশে তাকাচ্ছিল। তার নাক বাতাসের প্রতিটি গন্ধ আলাদা করে চিনে নিচ্ছিল। বরফের ঠান্ডা গন্ধ, শুকনো পাতার স্মৃতি, দূরের হরিণের ক্ষীণ উপস্থিতি। এই টহল কেবল অভ্যাস নয়, এ ছিল দায়িত্ব। এই বনেই তার জন্ম, এই বনেই তার দল বড় হয়েছে। হঠাৎ সে থমকে দাঁড়াল। বাতাসে ভেসে এলো অপরিচিত গন্ধ। মানুষ। ধূসর চোখের শরীর শক্ত হয়ে উঠল। মানুষ খুব কমই এই গভীর বনে আসে, বিশেষ করে এমন ঝড়ের রাতে। সে নীরবে দিক বদলে এগিয়ে গেল। তুষারের উপর এমনভাবে পা রাখল যেন কোনো শব্দ না হয়। কিছু দূর এগোতেই চোখে পড়ল একটি পুরনো কাঠের কুঁড়ে ঘর। জানালার ফাঁক দিয়ে হলুদ আলো বেরিয়ে আসছে। ভেতরে হয়তো কেউ আগুন জ্বালিয়ে বসে আছে। ধূসর চোখ দূর থেকেই সব পর্যবেক্ষণ করল। তার চোখে ক্ষুধা নেই, আছে সতর্কতা। সে জানে এই রাতে অযথা সংঘর্ষ ডেকে আনা বোকামি। সে কুঁড়ে ঘরের চারপাশে একবার ঘুরে এল। তুষারের ওপর মানুষের পায়ের ছাপ নতুন, কিন্তু আতঙ্কের কিছু নেই। হয়তো কোনো পথভোলা কাঠুরে। ধূসর চোখ গাছের আড়ালে দাঁড়িয়ে কিছুক্ষণ অপেক্ষা করল। বাতাসের দিক, শব্দের ওঠানামা সবকিছু মিলিয়ে নিশ্চিত হল এখনই কোনো বিপদ নেই। টহল এগিয়ে চলল পাহাড়ের ওপরে। তুষারপাত তখন আরও ঘন, বাতাস তীক্ষ্ণ। দূরে বনভূমির ভেতর থেকে ভেসে এলো একটানা হাওয়ার শব্দ, যেন বন নিজেই নিঃশ্বাস নিচ্ছে। ধূসর চোখ মাথা তুলে আকাশের দিকে তাকাল। সে একটি গভীর ডাক দিল। একা নয়, সে তার দলের সঙ্গে যুক্ত। কিছুক্ষণ পর দূর পাহাড় থেকে আরেকটি নেকড়ের ডাক ফিরে এলো, তারপর আরেকটি। ডাকগুলো মিলেমিশে রাতের নীরবতাকে ভেঙে দিল, কিন্তু তাতে কোনো ভয় ছিল না। ছিল বন্ধন, ছিল আশ্বাস। ধূসর চোখ বুঝল সব ঠিক আছে। বন নিরাপদ, দল নিরাপদ। টহল শেষে সে ধীরে ধীরে ঘন বনের দিকে ফিরে গেল। তুষার তার পায়ের ছাপ ঢেকে দিচ্ছিল, যেন সে কখনো এখানে ছিলই না। কিন্তু বনের প্রতিটি গাছ, প্রতিটি ঢাল জানত এই তুষারপাতের রাতে নীরবে পাহারা দিয়ে গেছে এক নেকড়ে, বনের অদৃশ্য প্রহরী।